মরুর বুকে বৃষ্টি। মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। মরুর বুকে হঠাৎ এলো ঝুম বৃষ্টি। হালকা বাতাসে ছুঁয়ে গেল বুকের ভেতর জমে থাকা অপেক্ষা, যেন এক নীরব প্রতীক্ষার স্নিগ্ধ সমাপ্তি। কত বছর যেন বৃষ্টি দেখিনি এই নিরাবাদ ভূমিতে। আজ সেই স্নিগ্ধ স্পর্শে মনে হল বাংলাদেশের ভেজা বিকেল নেমে এসেছে মরুর আকাশে, প্রবাসের আকাশে দেশমাতার সজল স্মৃতি। সকালের ভরি বৃষ্টির কণা ঘাস ফুলের আগায় চিকচিক করে উঠতেই পাখিরা কোলাহল করে উঠল আনন্দে। চড়ুই, কাকলি, নাম না জানা কত পাখি খেলা করছে আকাশ জুড়ে। তাদের কিচিমিচি ডাক যেন বাংলা মায়ের স্নিগ্ধ গানের মতো শোনায়, যেন সৃষ্টির প্রতিটি কণা আনন্দের সুর তুলেছে। মনে হচ্ছিল না এটি কোনো উষ্ণ মরুভূমি, বরং এক টুকরো নিজের দেশ, আঙিনা ভরা শিশিলে মোড়া নীল সকাল। মরুর ধূলিকণা, পাথর, পাহাড় কতদিন যে বৃষ্টির অপেক্ষায় ছিল কে জানে। নিঃশব্দ প্রকৃতির বুক জুড়ে অনন্তকাল ধরে অপেক্ষার দীর্ঘশ্বাস আজ তাদের গায়ে নেমে এসেছে ঠান্ডা, কোমল, শীতল স্পর্শ। মনকেও যেন ছুঁয়ে দিল গভীরভাবে। এই শীতলতা কেবল শরীরের নয়, আত্মারও। দেশমাতার স্মৃতি বারবার ফিরে আসে এই দৃষ্টি ভেজা নীরবতায়, কারণ প্রতিটি সৃষ্টি ফিরে যেতে চায় তার মূলের কাছে। ওগো আল্লাহ, তুমি এই ধরণীকে সাজিয়েছ নানান রূপে, নানান রঙ্গে, অশেষ বিস্ময়ের অপার সৌন্দর্যে। তোমার মহিমা প্রতিটি বিন্দুতে দৃশ্যমান। তোমার সেই সৃষ্টি দেখবার স্বাদ জন্মে জন্মে জাগে আমার অন্তরে। জানি না কতদিন থাকব এই প্রবাসের মরুর মাঝখানে, তবু তোমার সৃষ্টির রূপ দেখে দেখে মনটা যেন বারবার পরম শান্তিতে ভরে ওঠে। মরুভূমিতে এলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর সৃষ্টির সবচেয়ে বড় রহমত। তিনিই যেন মরুর বুকে আধ্যাত্মিক বৃষ্টির ধারা। কবে জানি ছুঁতে পারব ধর্মভূমির সেই পবিত্র মাটি? এই আকুলতা বুকের মাঝে রেখে দিন রাত্রি তোমাকেই স্মরণ করি। এই আকুলতাই জীবনের শ্রেষ্ঠ ইবাদাত। এই মনোরম বৃষ্টি, এই অদ্ভুত দৃশ্য সবই তো তোমার ইচ্ছার বহিঃপ্রকাশ। কিভাবে ভুলব তোমাকে, তুমি যে আমার অস্তিত্বের প্রতিটি রন্ধ্রে, দিনরাত্রির প্রতিটি শ্বাসে মিশে আছো নিঃশব্দে। আমার অস্তিত্বের প্রতিটি কণা তোমারই ইশারা।